কবিতা বয়সের দোষ। আমরা একটা ভালো শব্দ পেয়েছি, যার ঘাড়ে দোষ চাপিয়ে কেটে যায় আমাদের সারাটা জীবন। আর সব দোষ তার ঘাড়ে চাপাতে আমরা কখনো বলি এই বয়সে এরকম হয়, কখনো বলি বয়স হয়েছে তো তাই এরকম। এই যেমন ছোটবেলায় যখন কেউ দুষ্টুমি করে, তার মা বকা দিলে বাইরে থাকা আত্মীয়রা বলে ওঠে, ওকে বকিস না, ওর আর দোষ কি, এই বয়সে তো এরকম করবে, এটাই তোর দুষ্টুমি করার বয়স। দোষ চাপিয়ে দিই বয়সের ঘাড়ে। আবার যৌবন বয়সে কেউ ভুল কাজ করলে সকলে বলতে থাকি, ওটা ওর দোষ না, বয়সের দোষ, এই বয়সটাই তো খারাপ। আস্তে আস্তে বার্ধক্যে পৌঁছায়, তখনও আমরা ছাড়ি না বয়সকে দোষ দিতে। এই তো পাশের গ্রামের রাম কাকু, বয়স ওই সবে 50 হয়েছে, প্রচন্ড শরীর খারাপ। সবাই বলে উঠল বয়স হয়েছে তো, কিন্তু আমি ভাবছি সবই কি বয়সের দোষ? ছোট থেকে যে নিয়ম ভঙ্গ করে আমরা নিজেকে বড় করি, তার কোনো দোষ নেই। ভালো খাবারের পরিবর্তে নিজেদের ভাসিয়ে রাখি সিগারেটের ধোঁয়ায় কিংবা সুরার জলে। তারপর বার্ধক্যের আগেই অসুস্থ হলে সকলে বলে উঠি বয়স হয়েছে। আসলে বয়সের কোনো দোষ নেই, দোষ আমাদের কালচারের। তাই নিরীহ বয়সকে আমরা অযথা দোষারোপ করতে থাকি, আর সে বেচারা দোষের বোঝা বইতে বইতে আজ ক্লান্ত হয়ে গেছে। তাই একসময় নিথর হয়ে যাওয়া দেহটাও যখন পুড়তে থাকে শ্মশানের আগুনে কিংবা চাপা থাকা কবরের নিচে, আমরা তখনও বয়সকেই দোষ দিয়ে যাই। আর বয়স বেচারা আমৃত্যু কারাদণ্ডে দণ্ডিত হয়ে নির্দোষে দোষের বোঝা মাথায় নিয়ে বসে থাকে, তাও বয়স কিচ্ছু বলে না। একাকী বসে থাকে